বন্ধুরা এই মেয়েটা পুষ্কুনিতে পানি নিতে এসে হঠাৎ করে দেখতে পায় পুষ্কুনির ভিতর কি যেন নড়ে উঠলো। এটা দেখে মেয়েটা সামান্য ভয় পেয়ে বাড়িতে চলে যায়। তারপর বাড়ি থেকে আস্ত পোড়া একটা মুরগি নিয়ে আসে, কেননা তার ধারণা হয়তো এই পুষ্কুনির ভিতর ভয়ানক কিছু রয়েছে। এই জন্য এই পোড়া মুরগিতে বিশাল বড় একটা বসে আটকে দিয়ে পুষ্কুনির ভিতর ফেলে দেয়। তারপর বাড়িতে গিয়ে 1 ঘন্টা পরে আবার পুষ্কুনির কাছে এসে দেখতে পায় মুরগিটা কিসে যেন খেয়ে ফেলেছে। একটু পরেই দেখতে পায় পুষ্কুনির ভিতর কি যেন বুদবুদ করছে। এটা দেখে মেয়েটা বাড়িতে গিয়ে ছোট্ট একটা ওয়াটার পাম্প নিয়ে আসে, কেননা সে পুষ্কুনিটা শেষে দেখবে আসলে এর নিচে কি রয়েছে। তাই দেরি না করে ভালোভাবে ওয়াটার পাম্পটা সেট দিয়ে সেচতে শুরু করে। প্রায় 1 ঘন্টা ধরে পুষ্কুনিটা শেষার পরে তার ভাই এসে এমন কিছু দেখতে পায় যা দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। তবে সেটা দেখার আগে তুমি যদি কাবা ঘরে কবিতরের দৃশ্যকে সুন্দর মনে করে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ওকে বন্ধুরা, অতঃপর পুষ্কুনির ভিতর বিশাল বড় একটা মাছ দেখতে পায়।